নাম কি? আসিফ। করো কি তুমি? ক্লাস 4। ক্লাস 4 পড়ো? স্কুল বন্ধ এখন করো নাই? খুলছে? সপ্তাহে 2 দিন। 2 দিন খোলা লেখাপড়া চলে তোমার? হ্যাঁ। আর কি কি করো লেখাপড়া ফাঁকে ফাঁকে? আর বাড়ির কাজ করি। বাড়ির কাজ করো, খেলাধুলা করো না? হ্যাঁ। মার্বেল খেলাও? না। তাইলে কি খেলাও বিকেল বেলা? আমাদের খেলা খেলি। ফুটবল, বল খেলাও? ক্রিকেট খেলাও? হ্যাঁ। ও আর ওই পিছনে কারা তোমার বন্ধুরা? হ্যাঁ। ও আচ্ছা ঠিক আছে। ধন্যবাদ আপনাদের। হাসি দাও তবে সুন্দর। Oh. Hey. That is it. Oh no.